প্রমোদ উদ্যানে কাঁদে দানব নন্দিনী প্রমীলা, পতি বিরহে কাতরা যুবতী, অশ্রু আখি বিধুমুখী, ভ্রমে ফুল বনে কভু, ব্রজকুঞ্জ বনে হাইরে যেমতি, ব্রজবালা নাহি হেরি, কদম্বের মূলে পীতম্বরা পীতাম্বরে, অধরে মুরলী। প্রমোদ কাননে কাঁদছেন দানবকন্যা প্রমীলা, স্বামী বিরহে কাতর চন্দ্রবদনী যুবতী, চোখ ভরা জল নিয়ে কখনো ফুল বনে ভ্রমণ করছেন, যেমন কদম গাছের তলায় হলুদ উত্তরীয়, হলুদ বস্ত্রে পরিহিত ও অধরে মুরলীধারীকে দেখতে না পেয়ে করেন শ্রীরাধা। কভুবা মন্দিরে পশি বাহিরায় পুন বিরোহিণী, শূন্য নীরে কপতি যেমতি বিবশা। কখনো তিনি গৃহমধ্যে প্রবেশ করছেন, আবার বের হয়ে আসছেন শূন্য বাসায়, যেমন করে বিরহ বিবশা স্ত্রী পায়রা। কভুবা উঠি উচ্চ গৃহচূড়ে, এক দৃষ্টে চাহে বামা, দূর লঙ্কা পানে, অবিরল চক্ষু জল পুঁছিয়া আঁচলে। কখনো উচ্চ গৃহচূড়ায় উঠে এক দৃষ্টে প্রমীলা দূর লঙ্কার দিকে চেয়ে থাকছেন, আর অবিরল চোখের জল মুছছেন আঁচলে। নীরব বাঁশরী বীণা মুরজ মন্দিরা গীতধ্বনি, বাঁশি বীণা মুরজ মন্দিরা প্রভৃতির গীতধ্বনি এখন নীরব। চারিদিকে সখীদল যত বিরস বদন মরি সুন্দরীর শোকে। বাঁশি বীণা মুরজ মন্দিরা প্রভৃতির গীতধ্বনি এখন নীরব। কে না জানে ফুলকুল বিরস বদনা, মধুর বিরহে যবে তাপে বনস্থলে। কে না জানে বসন্তের বিরহে বনভূমি যখন তাপিত তপ্ত কুসুমকুল বিরস বদন হয়। উৎরিলা নিশা প্রমোদ উদ্যানে, প্রমোদ কাননে রাত্রি সমাগত হল। শিহরি প্রমীলা সতী মৃদু কলস্বরে, বাসন্তী নামেতে সখী বসন্ত সৌরভা। তার গলা ধরি কাঁদি কহিতে লাগিলা, ওই দেখো আইলোলো তিমির যামিনী, কাল ভুজঙ্গিনী রূপে দংশিতে আমারে বাসন্তী। প্রমীলা চমকে উঠে বাসন্তী নামে বসন্ত সৌরভা সখীর গলা ধরে কেঁদে বলতে লাগলেন, ওই দেখো কালসাপ রূপে আমাকে দংশন করতে এলো অন্ধকার রাত্রি। কোথায় সখী রক্ষকুলপতি অরিন্দম ইন্দ্রজিৎ এ বিপত্তিকালে? বাসন্তী, রক্ষকুল রক্ষক শত্রু দমনকারী ইন্দ্রজিৎ এ বিপদের সময় কোথায়? এখনই আসবি বলি গেলা চলি বলি, কি কাজে এ ব্যাজ আমি বুঝিতে না পারি। এখনই আসবেন বলে তিনি চলে গেলেন, কি কারণে তার দেরি হচ্ছে বুঝতে পারছি না। তুমি যদি পারো সই কহলো আমারে, তুমি যদি পারো সই আমাকে বলো। কহিলা বাসন্তী সখী, বসন্তে যেমতি কুহরে বসন্ত সখা। বসন্তে যেমন কোকিল ডাকে তেমনি মধুর স্বরে বাসন্তী বলল, কেমনে কহিব কেন প্রাণনাথ তব বিলম্বেনে আজি। কেমন করে বলবো কেন তোমার স্বামী আজ দেরি করছেন। কিন্তু চিন্তা দূর তুমি করো সীমন্তিনী, ওগো পতিব্রতা তুমি চিন্তা দূর করো। তরাই আসিবে সুর নামিয়া রাঘবে, শীঘ্রই রামচন্দ্রকে নাশ করে তিনি ফিরে আসবেন। কি ভয় তোমার সখী, তোমার কিসের ভয়? সুরাসুর স্বরে অভেদ্য শরীর যার, কে তারে আঁটিবে বিগ্রহে। দেবতা ও অসুরের তীর যার শরীরে প্রবেশ করে না, তার সঙ্গে যুদ্ধে কে পারবে?
আইসো মোরা যাই কুঞ্জবনে, এসো আমরা ফুল বাগানে যাই। সরস কুসুম তুলি, চিকসিয়া গাঁথি ফুলমালা। সরস ফুল তুলে সুন্দর করে মালা গাঁথি। দোলাইও হাসি প্রিয় গলে সে দামে। বিজয়ী রথ চূড়ায় যেমতি, বিজয় পতাকা লোক উড়াই কৌতুকে। বিজয়ী রথ চূড়ায় যেমন লোকে বিজয় পতাকা ওড়ায়, তেমনি সে মালা তোমরা প্রিয়ের গলায় তুমি পরিয়ে দিও। এতে কহিয়া দোহে পশিলা কাননে, যথায় সরসী সহ খেলিছে কৌমুদী। হাসাইয়া কুমুদেরে গাইছে ভ্রমরী, কুহরিছে পিকবর কুসুম ফুটিছে। শোভিছে আনন্দময়ী বনরাজি ভালে, মণিময় সিথিরূপে জোনাকের পাতি বহিছে মলয় অনিল, মর্মরিছে পাতা। এই বলে দুজনে বাগানে প্রবেশ করলেন। সেখানে দিঘির সঙ্গে জ্যোৎস্না খেলা করছে। শালুককে হাসিয়ে আনন্দময়ী বনানীর কপালে জোনাকি জ্বলছে, যেন তার মণি বসানো সিথি বইছে বসন্ত বাতাস, পাতায় খেলছে মর্মর ধ্বনি। আঁচল ভরিয়া ফুল তুলিলা দুজনে, আঁচল ভরে দুই সখীতে ফুল তুললেন। কত যে ফুলের দলে প্রমীলার আঁখি, মুক্তিল শিশির নীড়ে কে পারে কহিতে। ফুলের পাপড়িতে প্রমীলার চোখের জল কত যে শিশির পাতের মতো মুক্ত হয়ে ঝরল, কে তা বলতে পারে। কত দূরে হেরি বামা, সূর্যমুখী দুঃখী মলিন বদনা, মরি মিহির বিরহে দাঁড়াইয়া তার কাছে কহিলা সুস্বরে। ফুলের পাপড়িতে প্রমীলার চোখের জল কত যে শিশির পাতের মতো মুক্ত হয়ে ঝরল, কে তা বলতে পারে। কত দূরে হেরি বামা, সূর্যমুখী দুঃখী মলিন বদনা, মরি মিহির বিরহে দাঁড়াইয়া তার কাছে কহিলা সুস্বরে। তোরল যে দশা এই ঘোর নিশাকালে ভানুপ্রিয়ে, আমিও লো সহি সে যাতনা। সূর্যপ্রিয়া, এই দারুণ রাত্রিতে তোর যা অবস্থা, আমিও লো সেই যন্ত্রণা সহ্য করছি। আধার সংসার এবে এ পোড়া নয়নে, বিচ্ছেদের আগুনে প্রাণ পুড়ে যাচ্ছে। যে রবির ছবি পানে চাহি বাঁচি আমি অহরহ, অস্তাচলে আচ্ছন্ন লো তিনি। যে সূর্যের দিকে সব সময় তাকিয়ে আমি বাঁচি, অস্তাচলে তিনি ঢাকা পড়েছেন। আর কি পাইব আমি উষার প্রসাদে, পাইবি যেমতি সতী তুই প্রাণেশ্বরে। উষাকালে তুই তো ফিরে পাবি তোর প্রিয়তমকে, আমি কি আর ফিরে পাবো আমার প্রাণেশ্বরকে। অবচয়ী ফুল চয়ে সে নিকুঞ্জ বনে, বিশদে নিঃশ্বাস ছাড়ি সখীরে সম্ভাসী কহিলা প্রমীলা সতী। এই তো তুলিনু ফুল রাশি, চিকনিয়া গাঁথিনু সজনী ফুলমালা। কিন্তু কোথা পাবো সে চরণে পুষ্পাঞ্জলি দিয়া যাহে চাহি পুঁজিবারে। নিকুঞ্জ বনে পুষ্পরাশি চয়নের পর বিষণ্ণ নিঃশ্বাস ছেড়ে সখীকে ডেকে প্রমীলা বললেন, এই তো ফুল তুললাম, সুন্দর করে গাঁথলাম মালা সখী, কিন্তু কোথায় পাবো সেই চরণ যুগল যা পুষ্পাঞ্জলি দিয়ে পুজো করতে চাই আমি। কে বাঁধিল মৃগরাজে বুঝিতে না পারি, সিংহকে কে বাঁধল বুঝতে পারছি না। চলো সখী লঙ্কাপুরে যাই মোরা সবে, চলো সখী আমরা সবাই মিলে লঙ্কাপুরীতে যাই। কহিলা বাসন্তী সখী, কেমনে পশিবে লঙ্কাপুরে আজি তুমি। সখী বাসন্তী বললেন, আজ লঙ্কাপুরীতে কেমন করে প্রবেশ করবে। অলঙ্ঘ সাগর সম রাঘবীয় চমু বেরিছে তাহারে। অলঙ্ঘ সমুদ্রের মতো রামচন্দ্রের সৈন্যরা তাকে ঘিরে রেখেছে। লক্ষ লক্ষ রক্ষ ওরি ফিরিছে চৌদিকে, অস্ত্রপানি দণ্ডপানি দণ্ডধর যথা। লক্ষ লক্ষ রাক্ষস শত্রু অস্ত্র হাতে দণ্ড হাতে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে,
জমের মতন। রুশিলা দানব বালা প্রমীলা রূপসী। এ কথায় দানবকন্যা প্রমীলা রেগে উঠলেন। কি কহিলি বাসন্তী, কি বললি বাসন্তী? পর্বত গৃহ ছাড়ি বাহিরায় যবে নদী সিন্ধুর উদ্দেশ্যে, কার হেন সাধ্য যে সে রোধে তার গতি। পর্বত গৃহ থেকে বেরিয়ে এসে নদী যখন সমুদ্রের উদ্দেশ্যে ছুটে চলে, কার সাধ্য যে তার গতি রোধ করে। দানব নন্দিনী আমি রক্ষকুলবধূ, রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে। দানব কন্যা আমি, রাক্ষস কুলের বউ, রাবণ আমার শ্বশুর, মেঘনাদ স্বামী সই, আমি কি ভিখারি রাঘবকে ভয় পাই। পশিব লঙ্কায় আজি নিজ ভুজ বলে, দেখিব কেমনে মোরে নিবারে নৃমণি। আমি নিজের বাহুবলে আজ লঙ্কায় প্রবেশ করব, দেখব কেমন করে ওই রামচন্দ্র আমাকে আটকায়। এতে কহিয়া সতী গজপতি গতি, রোষাবেশে প্রবেশিলা সুবর্ণ মন্দিরে। এই বলে সতী প্রমীলা রেগে হাতির মতো ধীরে স্বর্ণগৃহে প্রবেশ করলেন। যথা যবে পরন্তপ পার্থ মহারথী, যজ্ঞের তুরঙ্গ সঙ্গে আসি উতরিলা নারী দেশে, দেবদত্ত শঙ্খনাদে ঋষি রণরঙ্গে বীরাঙ্গনা সাজিল কৌতুকে, উথলিলা চারিদিকে দুন্দুভীর ধ্বনি, বাহিরিল বামাদল বীর মদে মাতি, উলঙ্গিয়া অশিরাশি কার্মুক টঙ্কারি, আশপালি ফলক পুঞ্জে। যখন শত্রু দলনকারী মহারথী অর্জুন যজ্ঞের ঘোড়ার সঙ্গে এসে নারী দেশে পৌঁছেছিলেন এবং তার দেবদত্ত নামক শঙ্খ বাজিয়েছিলেন রেগে, তখন সে দেশের বীরাঙ্গনারা যেমন রণরঙ্গে সেজেছিল, তেমনি রণরঙ্গে মেতে উঠল প্রমীলার সঙ্গিনী বীরাঙ্গনারা। চারিদিকে দুন্দুভি বেজে উঠল, বীরত্বে উদ্বুদ্ধ মহিলা দল তরবারি উন্মুক্ত করে, ধনুকে টঙ্কার দিয়ে বর্ষা আস্ফালন করে বেরিয়ে এলো। ঝকঝক যক্ষী কাঞ্চন কঞ্চুক বিভা উজ্জ্বলিল পুরী। সোনার বর্মজ্যোতিতে পুরী উজ্জ্বল হয়ে উঠল। মন্দুরায় ভেসে অশ্ব, ঊর্ধ্বকর্ণে শুনি নূপুরের ঝনঝনি, কিঙ্কিণীর বলি ডমরুর রবে যথা নাচে কালফণি। অশ্বশালায় অশ্বেরা নূপুরের ঝনঝনি কান খাড়া করে শুনে ভ্রেষাধ্বনি করে উঠল, যেমন ডমরুর শব্দ শুনে কাল সাপ নেচে ওঠে। বাড়ি মাঝে নাদে গজ, শ্রবণ বিদরী গম্ভীর নির্ঘোষে যথারোষে ঘনপতি দূরে। হস্তিশালায় হাতিরা কান ফাটানো শব্দে গর্জন করে উঠল, যেন দূরে প্রচণ্ড শব্দে মেঘ গর্জন করছে। রঙ্গে গিরিশৃঙ্গে কাননে কন্দরে, নিদ্রাত্যাজী প্রতিধ্বনি জাগিলা অমনি। গিরিশৃঙ্গে অরণ্যে গিরিগুহায় নিদ্রা ত্যাগ করে সকলে প্রতিধ্বনি করে উঠল। সহসা পুরিল দেশ ঘোর কোলাহলে, হঠাৎ সমস্ত অঞ্চল ভীষণ কোলাহলে পূর্ণ হয়ে উঠল। নৃমুণ্ড মালিনী নামে উগ্রচণ্ডা ধ্বনি, সাজাইয়া শতবাজি বিবিধ সাজনে, মন্দুরা হইতে আনে অলিন্দের কাছে আনন্দে। নৃমুণ্ড মালিনী নামে কোপন স্বভাবা বীরাঙ্গনা আনন্দে 100 যুদ্ধাশ্ব নানান সাজে সাজিয়ে অশ্বশালা থেকে গৃহ প্রাঙ্গণে নিয়ে এলো। চড়িলা ঘোড়া 100 চেরি, সেই ঘোড়ায় 100 দেহরক্ষী রাক্ষসী আসীন হল। অশ্বপার্শ্বে কোষে অসি বাজির ঝনঝনি, ঘোড়ার পাশে কোষের ভিতর ঝনঝন করে উঠল তরবারি।
নাচিল শীর্ষক চূড়া, দুলিল ভৌতিকে, পৃষ্ঠে মণিময় বেণী তুনিরের সাথে। মাথার চূড়া নাচতে লাগলো বীরাঙ্গনাদের পিঠের উপরে, তুনির সাথে দুলতে লাগলো মণিখচিত বেণী। হাতে স্থূল কমলে কণ্টকময় যথা মৃণাল, তাদের হাতে শূল যেন পদ্মের কাটা ভরা মৃণাল। ফেঁসিল অশ্ব মগন হরষে, দানব দলনে পদপদ্ম যুগধরি বক্ষে, বিরূপাক্ষ সুখ নাদেন যেমতি। অশ্বেরা দারুণ আনন্দ করল হৃষধ্বনি, দানব দলনে দেব কালিকার পদযুগ ধরে, বুকে ধরে মহাদেব যেমন গর্জন করে আনন্দে। বাজিল সমর বাদ্য, চমকিলা দিবে অমর, পাতালে নাক নর নরলোকে। যুদ্ধে বাজনা বাজল স্বর্গে দেবতারা, পাতালে নাক মর্তে নরকুল চমকে উঠল। রোষে লাজ ভয় ত্যাজি সাজে তেজস্বিনী প্রমীলা, ক্রোধে লজ্জা ভয় ত্যাগ করে তেজস্বিনী প্রমীলা যুদ্ধ সাজে সাজলেন। কিরীট ছটা কবরী উপরি, হাইরে শোভিল যথা কাদম্বিনী শিরে ইন্দ্রচাপ। কিরীটির আলো পড়ল খোপার উপর, মনে হলো যেন মেঘের মাথায় ইন্দ্রধনু। লেখা ভালে অঞ্জনে রেখা, ভৈরবীর ভালে যথা নয়ন রঞ্জিকা শশীকলা। তার কপালে কাজল রেখা যেন ভীষণা দুর্গার কপালে, নয়ন শোভন চাঁদের আলো। উচ্চ কুচ আবরী কবচে সুলোচনা, কটি দেশে যতনে আটিলা বিবিধ রতনময় স্বর্ণ সারসনে। উঁচু স্থান কবচে ঢাকলেন সুনয়নী, কোমরে আটলেন রত্ন খচিত কোমরবন্ধ। নিসঙ্গের সঙ্গে পৃষ্ঠে ফলক দুলিল, রবির পরিধি হেন ধাঁধিয়া নয়নে। তুনিরের সঙ্গে তার পিঠের ফলক দুলল, সূর্যের আলো পরিধির মতো চোখ ধাঁধিয়ে। ঝকঝকি উরুদেশে হাইরে বর্তুল যথা রম্ভা বন আভা। কলা গাছের মতো তার গোল উরুর উপর ঝকঝক করতে লাগলো। হৈমময় কোষে শোভে খরসান অসি, দীর্ঘ শুল করে ঝলমলি ঝলে অঙ্গে নানা আভরণ। উরুর উপর ঝকঝক করতে লাগলো সোনার কোষে ধারালো তরবারি, হাতে তার লম্বা শূল, নানা অঙ্গে নানা অলঙ্কার। সাজিলা দানব বালা হৈমবতী যথা, নাসিতে মহিষাসুরে ঘোরতর রণে, কিংবা শুম্ভ নিশুম্ভ উন্মাদ বীর মদে। মহিষাসুরকে কিংবা শুম্ভ নিশুম্ভকে ঘোর যুদ্ধে পরাস্ত করতে দুর্গা যেমন সেজেছিলেন তেমন করেই সাজলেন দানব কন্যা। ডাকিনী যোগিনী সব বেরিলা সতীরে, অশ্বরূঢ়া চেরি বৃন্দ। ডাকিনী যোগিনীর মতো অশ্ব আরোরা চেরিরা রইল তাকে ঘিরে। চরিলা সুন্দরী বরবা নামেতে বামি, বারবাগ্নি শিখা। সুন্দরী প্রমীলা চাপলেন সমুদ্রের অগ্নিশিখার মতো বরবা নামে এক মেয়ে ঘোড়ার পিঠে। গম্ভীর অম্বরে যথা নাদে কাদম্বিনী, উচ্চৈস্বরে নিতম্বিনী কহিলা সম্ভাষী সখীবৃন্দে, লঙ্কাপুরে শুনল দানবী, অরিন্দম ইন্দ্রজিৎ বন্দী সম এব। গম্ভীর আকাশে মেঘ গর্জনের মতো উচ্চস্বরে প্রমীলা সখীদের আহ্বান করে বললেন, শোনো দানবীগণ, লঙ্কাপুরীতে শত্রু দমনকারী ইন্দ্রজিৎ এখন বন্দীর মতো। কেন যে দাসীরে ভুলি বিলম্বেনে তথা প্রাণনাথ, কিছু আমি না পারি বুঝিতে। কেন যে প্রাণনাথ আমাকে ভুলে সেখানে দেরি করছেন বুঝতে পারছি না। যাইব তাহার পাশে
পশিব নগরে বিকট কটক কাটি, যিনি ভুজ বলে রঘুশ্রেষ্ঠে, এ প্রতিজ্ঞা বীরাঙ্গনা মম, নতুবা মরিব রণে, যা থাকে কপালে। বিশাল সৈন্যবুহ্য ভেদ করে রঘুশ্রেষ্ঠকে বাহুবলে জয় করে তার কাছে যাব, নয়তো মরব যুদ্ধে, কপালে যা থাকে বীরাঙ্গনা আমি, এই আমার প্রতিজ্ঞা। দানবকুল সম্ভবা আমরা দানবী, দানবকুলের বিধি বোধিতে সমরে, দিশদ শোনিত নদে, নতুবা ডুবিতে। বিশাল সৈন্যবুহ্য ভেদ করে রঘুশ্রেষ্ঠকে বাহুবলে জয় করে তার কাছে যাব, নয়তো মরব যুদ্ধে, কপালে যা থাকে বীরাঙ্গনা আমি, এই আমার প্রতিজ্ঞা। দানবকুলে জন্ম আমাদের, আমরা দানবী, দানবকুলের নিয়ম শত্রুকে যুদ্ধে বধ করা, নয়তো তার রক্ত নদে ডুবে যাওয়া। অধরে ধরিল মধু গরল লোচনে আমরা, নাহি কি বলো এ ভুজ মৃণালে। আমাদের ওষ্ঠে মধু চোখে বিষ, মৃণালের মতো এই বাহুতে কি বল নাই, চলো সবে রাঘবের হেরি বীরপনা। চলো সবাই গিয়ে দেখি রামচন্দ্রের বীরত্ব, দেখিব যে রূপ দেখি শূর্পণখা পিসি মাতিল মদন মদে পঞ্চবটী বনে। দেখি পঞ্চবটী বনের রূপ দেখে শূর্পণখা পিসি প্রেমার্ত হয়েছিল। দেখিব লক্ষণ সুরে নাগ পাশ দিয়া বাঁধিলভ বিভীষণে রক্ষ কুলাঙ্গারে। দেখি পঞ্চবটী বনে রূপ দেখে শূর্পণখা পিসি প্রেমার্ত হয়েছিল। দেখি বীর লক্ষণকে সর্পরজ্জু দিয়ে বেঁধে দিয়ে আসি রক্ষকুলের কুলাঙ্গার বিভীষণকে। দলিব বিপক্ষ দলে মাতঙ্গিনী যথা নলবন, হস্তিনী যেমন নলবন তছনছ করে, তেমনি করে শত্রুদের দলন করব। তোমরা লো বিদ্যুৎ আকৃতি, বিদ্যুতের গতি চলো পরি অরি মাঝে। বিদ্যুতের মতো চেহারা তোমাদের, চলো বিদ্যুতের মতো গিয়ে শত্রুদের উপরে ঝাঁপিয়ে পড়ি। নাদিল দানব বালা হুহুঙ্কার রবে মাতঙ্গিনী যূথ যথা মত্ত মধুকালে। বসন্তকালে মত্ত হস্তিনীর মতো হুঙ্কার করে উঠল দানবীরা। যথা বায়ু সখা সহ দাবানল গতি, দুর্বার চলিলা সতী পতির উদ্দেশ্যে। বায়ুর সংস্পর্শে অরণ্যবন্যী যেমন দুর্বার, তেমনি দুর্বার গতিতে স্বামীর সঙ্গে মিলিত হতে চললেন প্রমীলা। টলিল কনক লঙ্কা গর্জিল জলধি, ঘন ঘনাকারে রেণু উড়িল চৌদিকে, কিন্তু নিশাকারে কবে ধূমপুঞ্জ পারে আবরিতে অগ্নিশিখা। স্বর্ণলঙ্কা টলে উঠল, সমুদ্র উঠল গর্জন করে, ঘন মেঘের মতো ধুলো পড়ল চারদিকে। কিন্তু রাতে ধোঁয়া কি কখনো আগুনের শিখাকে ঢেকে দিতে পারে? অগ্নিশিখাতে যে চলিলা প্রমীলা দেবী বামা বলদলে। আগুনের শিখার মতো তেজে নারী সঙ্গিনীদের নিয়ে চললেন প্রমীলা। কতক্ষণে উতরিলা পশ্চিম দুয়ারে বিধুমুখী। কিছুক্ষণ পরেই পশ্চিম দুয়ারে গিয়ে পৌঁছলেন চন্দ্রমুখী। একেবারে শত শঙ্খধ্বরি, একসঙ্গে শত শঙ্খ বাজিয়ে টঙ্কারি রোষে শত ভীম ধনু স্ত্রীবৃন্দ। ভয়ানক শতধনুকে টঙ্কার দিল বীরাঙ্গনারা। কাঁপিল লঙ্কা আতঙ্কে, কাঁপিল মাতঙ্গে নিষাদি। রথে রথী, তুরঙ্গমে সাদিবর, সিংহাসনে রাজা, অবরোধে কুলবধূ। বিহঙ্গম কাপিলা কুলায়ে, পর্বত গহ্বরে সিংহ, বনহস্তি বনে, ডুবিল অতল জলে, জলচরযত্ত। একসঙ্গে শত শঙ্খ বাজিয়ে ভয়ানক শতধনুকে টঙ্কার দিল বীরাঙ্গনারা। ভয়ে কেঁপে উঠল লঙ্কা, কেঁপে উঠল গজারোহী, অশ্বপৃষ্ঠে বীর, রথে রথী অশ্বারোহী। সিংহাসনে রাজা কুলবধূরা কেঁপে উঠল
অন্তপুরে পাখিরা কাঁপল বাসায়, পর্বত গুহায় সিংহ, বনে বনহস্তি, জলচর জীবেরা ভয় পেয়ে অতল জলে ডুবে গেল। পবন নন্দন হনু ভীষণ দর্শন রোষে অগ্রসরী, সুর গরজি কহিলা। দেখতে ভীষণ পবনপুত্র হনুমান রেগে এগিয়ে গর্জন করে বললেন, কে তোরা এ নিশাকালে আইলি মরিতে? জাগে দুয়ারে হনু, যার নাম শুনি থরথরি রক্ষনাথ কাপে সিংহাসনে। কে তোরা এই রাত্রিবেলায় মরতে এলি? এ দুয়ারে জেগে প্রহরায় হনুমান, যার নাম শুনে রাবণ সিংহাসনে বসে থরথর করে কাঁপে। আপনি জাগেন প্রভু, রঘুকুলমণি সহ মিত্র বিভীষণ, সৌমিত্রী কেশরী, শত শত বীর আর দুর্ধর্ষ সমরে। স্বয়ং রামচন্দ্র, তার সঙ্গে বন্ধু বিভীষণ, ভাই লক্ষণ এবং যুদ্ধে পারদর্শী আরও শত শত বীরও প্রহরায় রয়েছে এখন। কি রঙ্গে অঙ্গনা বেশ ধরিলি দুর্মতি? কি কৌতুকে মেয়েদের বেশ ধারণ করলি দুষ্ট? জানি আমি নিশাচর পরম মায়াবী, আমি জানি রাক্ষসেরা দারুণ মায়াবী, কিন্তু মায়াবল আমি টুটি বাহুবলে, যথা পায় মারি অরি ভীম প্রহরণে। কিন্তু মায়ার শক্তিকে আমি বাহুর শক্তিতে ভেঙে ফেলি। নৃমুণ্ড মালিনী সখী উগ্রচণ্ডা ধ্বনি, কোদণ্ড টঙ্কারি রোষে কহিলা হুঙ্কারে। কোপন স্বভাবা সখী নৃমুণ্ড মালিনী ক্রোধে ধনুকের ছিলায় টান দিয়ে হুঙ্কার করল, শীঘ্র ডাকি আনো হেতা তোর সীতানাথে বর্বর অসভ্য, শীঘ্র তোর সীতাপতিকে ডাক। কে চাহে তোরে এই তুই ক্ষুদ্রজীবী, তোকে কে চায় তুই ক্ষুদ্র প্রাণী? নাহি মারি অস্ত্র মোরা তোর সমজনে ইচ্ছায়, ইচ্ছা করে তোর মতো লোককে অস্ত্রাঘাত করি না আমরা। শৃগাল সহ সিংহী কি বিবাদে, শেয়ালের সঙ্গে সিংহী কি ঝগড়া করে? দিনু ছাড়ি প্রাণ লয়ে পালা বনবাসী, তোকে ছেড়ে দিলাম প্রাণ নিয়ে তুই জঙ্গলে পালিয়ে যা। কি ফল বধিলে তোরে অবোধ? তোকে মারলে কি ফল হবে রে মূর্খ? যা চলি ডাক সীতানাথে হেতা, লক্ষণ ঠাকুরে রাক্ষসকুল কলঙ্ক, ডাক বিভীষণে। যা ডাক সীতাপতিকে, লক্ষণকে আর রাক্ষসকুলের কলঙ্ক বিভীষণকে। অরিন্দম ইন্দ্রজিৎ প্রমীলা সুন্দরী পত্নী তার, বাহুবলে প্রবেশিবে এবে লঙ্কাপুরে পতিপদ পূজিতে যুবতী। শত্রুজয়ী ইন্দ্রজিতের স্ত্রী প্রমীলা বাহুবলে লঙ্কাপুরীতে প্রবেশ করবেন। স্বামীর পদসেবা করতে চান যুবতী। কোন যোধ সাধ্য মূঢ় রোধিতে তাহারে? মূর্খ, কোন যোদ্ধার সাধ্য তার পথ রোধ করবে? প্রবল পবন বলে বলীন্দ্র পাবনী, হনু অগ্রসরী সুর দেখিলা সভয়ে, বীরাঙ্গনা মাঝে রঙ্গে প্রমীলা দানবী। বায়ুর প্রবল বলে বলিশ্রেষ্ঠ পবনপুত্র হনুমান এগিয়ে গিয়ে সভয়ে দেখলেন বীরাঙ্গনাদের মধ্যে দানবী প্রমীলা। ক্ষণপ্রভা সম বিভা খেলিছে কিরীটে, শোভিছে বরাঙ্গে বর্ম, সৌর অংশু রাশি, মণি আভাসহ মিশি শোভয়ে যেমনি। তার কিরীটের বিদ্যুতের মতো দীপ্তি, সুন্দর শরীরে বর্ম যেন মণির দ্যুতির সঙ্গে সূর্যের আলো শোভিত হয়েছে। বিস্ময় মানিয়া হনু ভাবে মনে মনে, অলঙ্ঘ সাগর লঙ্ঘি উত্তরিনু যবে, লঙ্কাপুরে ভয়ঙ্করী হেরিনু ভীমারে প্রচণ্ডা, খর্পর খণ্ডা হাতে মুন্ডমালী। অবাক হয়ে হনুমান মনে মনে ভাবেন, অলঙ্ঘ সাগর পার হয়ে যখন লঙ্কাপুরীতে এসেছিলাম তখন ভীষণা প্রচণ্ডা ভয়ঙ্কর খাঁড়া হাতে মুন্ডমালীদের দেখেছি। দানব নন্দিনী যত মন্দোদরী আদি রাবণের প্রণয়িনী দেখিনু তা সবে।
দানব কন্যা মন্দোদরী প্রভৃতি রাবণ বধূদের দেখেছি গভীর রাতে ঘরে ঘরে ঘুরে ঘুরে। দেখিনু অশোক বনে হায় শোকাকুলা, রঘুকুল কমলেরে কিন্তু নাহি হেরি এ হেন রূপ মাধুরী কভু এ ভবনে। অশোক বনে সীতাকে দেখেছি, কিন্তু এমন রূপ মাধুর্য তো পৃথিবীতে কখনো দেখিনি। ধন্য বীর মেঘনাদ যে মেঘের পাশে প্রেম পাশে সদা হেন সৌদামিনী। ধন্য বীর মেঘনাদ যে মেঘের পাশে সদা প্রেমবদ্ধ এমন বিদ্যুৎ। এতেক ভাবিয়া মনে অঞ্জনা নন্দন প্রভঞ্জন সনে যথা কহিলা গম্ভীরে, বন্দি সম শিলাবন্ধে বাঁধিয়া সিন্দুরে হে সুন্দরী প্রভু মম। রবিকুল রবি লক্ষ লক্ষ বীর সহ আইলো এ পুরে, রক্ষরাজ বৈরী তার তোমরা অবলা কহ কি লাগিয়া হেতা আইলা অকালে। এই ভেবে অঞ্জন পুত্র হনুমান বায়ু গর্জনের মতো গম্ভীর স্বরে বললেন, সমুদ্রকে বন্দির মতো পাথরে বেঁধে হে সুন্দরী সূর্যবংশের সূর্য আমার প্রভু লক্ষ লক্ষ বীর নিয়ে এ পুরীতে এসেছেন। রাক্ষসদের রাজা তার শত্রু। তোমরা নারী, বলো কি জন্য তোমরা এখানে এসেছো? নির্ভয় হৃদয়ে কহ হনুমান আমি রঘুদাস দয়া সিন্ধু রঘুকুল নিধি। নির্ভয় মনে বলো আমি হনুমান রামচন্দ্রের অনুচর, রামচন্দ্র দয়ার সাগর। তব সাথে কি বিবাদ তার সুলোচনে, তোমার সঙ্গে তার কি বিবাদ? কি প্রসাদ মাগো তুমি কত তড়া করি, কি হেতু আয়লা হেতা কভু জানাইব তব আবেদন দেবী রাঘবের পদে। কি চাও তুমি তাড়াতাড়ি বলো, কেন এলে এখানে? তোমার প্রার্থনা জানাবো রাঘবের কাছে। উত্তর করিলা সত্যি হায়রে সে বাণী ধ্বনিল হনুর কানে বিনা বাণী যথা। প্রমীলা উত্তর দিলেন, তার সে বাণী হনুমানের কানে মধুর বিনা ধ্বনি হয়ে বাজল। রঘুবর পতি বৈরী মম, কিন্তু তা বলিয়া আমি কভু না বিবাদী তার সঙ্গে। রামচন্দ্র আমার স্বামীর শত্রু, তাই বলে আমি তার সঙ্গে ঝগড়া করতে চাই না। পতি মম বীরেন্দ্র কেশরী নিজ ভুজ বলে তিনি ভুবন বিজয়ী। কি কাজ আমার যুঝি তার রিপুসহ? আমার স্বামী বীর শ্রেষ্ঠদের মধ্যে সিংহের মতো নিজের বাহুবলে তিনি পৃথিবী বিজয়ী। তার শত্রুর সঙ্গে বিবাদে আমার কি কাজ? অবলা কুলের বালা আমরা সকলে, কিন্তু ভেবে দেখো বীর যে বিদ্যুৎ ছটারমে আঁখি মরে নর তাহার পরশে। আমরা নারী কুলনারী, কিন্তু হে বীর ভেবে দেখো যে বিদ্যুৎ ছটা দৃষ্টিকে আনন্দ দেয় তার স্পর্শে মানুষ মরেও যায়। লও সঙ্গে সুরো তুমি ওই মোর দুতি, হে বীর আমার ওই দুতিকে সঙ্গে নিয়ে যাও। কি যাচনা করি আমি রামের সমীপে বিবরিয়া কবে বামা যাও তড়া করি। আমি রামের কাছে কি চাই ওই নারী বর্ণনা করবে, যাও নিয়ে যাও তাড়াতাড়ি। নৃমুণ্ড মালিনী দুতি নৃমুণ্ড মালিনী আকৃতি কষিয়া ধ্বনি অরিদল মাঝে নির্ভয়ে চলিলা যথা গরু দুতি তরি তরঙ্গ নিকরে রঙ্গে করি অবহেলা অকুল সাগর জলে ভাসে একাকিনী। নরমুণ্ড মালিনী কালীর মতো চেহারা দুতি নৃমুণ্ড মালিনী শত্রু দলের মধ্যে প্রবেশ করে নির্ভয়ে এগিয়ে চলল, যেমন পালতোলা নৌকা সমুদ্রে তরঙ্গমালাকে অবহেলা করে একা ভাসে। আগে আগে চলে হনু পথ দেখাইয়া। হনুমান আগে আগে পথ দেখিয়ে নিয়ে গেল। চমকিলা বীরবৃন্দ হেরিয়া বামারে, চমকে গৃহস্থ যথা ঘোর নিশাকালে হেরি অগ্নিশিখা ঘরে। গভীর রাত্রে হঠাৎ করে অগ্নিশিখা দেখে
গৃহস্থ যেমন চমকে ওঠে তেমন গিরিরা চমকে উঠল নৃমুণ্ড মালিনীকে দেখে। হাসিলা ভামিনী মনে মনে, এক দৃষ্টে চাহে বীর যত, দরে ররে জড় সবে হয়ে স্থানে স্থানে। যত বীর এক দৃষ্টে তাকিয়ে রইল তার দিকে, দৌড়ে এসে জড়ো হতে লাগলো স্থানে স্থানে। বাজিল নূপুর পায়ে কাঞ্চি কটি দেশে, পায়ে নূপুর বাজলো কোমরে কাঞ্চি, ভীমাকার শুল করে চলে নিতম্বিনী, জড়জড়ি সর্বজনে কটাক্ষের স্বরে তীক্ষ্ণ স্বর। ভীষণ আকার শুল হাতে সবাইকে তীক্ষ্ণ কটাক্ষে জর্জরিতে করে চলল নৃমুণ্ড মালিনী। শিরোপরি শীর্ষকের চূড়া চন্দ্র কলাপময়, নাচে কুতূহলে ধক ধকে রত্নাবলী, কুজো যুগ মাঝে পিবড়। তার বড় বড় দুই স্তনের মধ্যে ধক ধক করে জ্বলছে রত্নাবলী, দুলিছে পৃষ্ঠে মণিময় বেণী, কামের পতাকা যথা উড়ে মধুকালে। পিঠের উপরে মণিখচিত বেণী যেন বসন্তকালে প্রেম দেবতার পতাকা, রঙ্গিনী যুবতী হস্তিনীর মতো ধীর গতিতে আলো করে চলছে। কৌমুদী যেমতি কুমুদিনী সখী, ঝলে বিমল সলিলে, কিংবা উষা অংশুময়ী গিরিশৃঙ্গ মাঝে। পদ্মা সখী চন্দ্র আলোকে যেমন স্বচ্ছ জলে ঝলমল করে, কিংবা গিরিশৃঙ্গের মাঝে ঝলমল করে আলোময়ী উষা, তেমনই মনে হলো তাকে।